আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর দোয়া করেন সামনে থেকে যেন রেগুলার হতে পারি। আজকের ভিডিওটাও একটা পিসির ট্রাভেল শুট নিয়ে। আমাকে এই কোশ্চেনটা অনেকেই করছেন যে ভাই, নতুন পিসি কিনে নিয়ে গেলাম, আমার ক্যাসিং হচ্ছে ফ্রন্টের জ্যাকগুলো নষ্ট, মানে ফ্রন্ট প্যানেলের জ্যাকগুলো কাজ করতেছে না, হেডফোনের জ্যাক কাজ করতেছে না। এটা হচ্ছে আপনার 99% হচ্ছে আপনার একটা সেটিংসের সমস্যা। 1% হয়তো বা আপনার ফ্রন্ট প্যানেল কালেকশনগুলো ঠিকভাবে লাগানো হয়নি, কিন্তু এটা নতুন পিসি বিল্ডে কিন্তু খুবই একটা রেয়ার কেস। আমাদের ক্যাসিং হেডফোনে জ্যাক এনেবল করার জন্য প্রথমে আমরা এখানে সার্চে যাব, এখানে লিখব C1 কন্ট্রোল প্যানেল, এখানে যাব আনইনস্টলের প্রোগ্রাম। এখানে আপনার যে একটা লিস্ট থাকবে, এখানে হচ্ছে আপনার সফটওয়্যার বা যে ড্রাইভারগুলো দেওয়া আছে সবগুলো থাকবে। এখানে আপনি লিস্টে চেক করে দেখবেন রিয়েলটেক হাই ডেফিনিশন অডিও ড্রাইভার এটা সেট আপ দেওয়া আছে কিনা। আমরা সবাই জানি যে উইন্ডোজ 7 বা উইন্ডোজ 10-এ আপনি অডিও ড্রাইভার সেট আপ না দিলেও মাদারবোর্ডে যে আপনার যে অডিও যে আউটপুট থাকে এটা আপনার অটোই কাজ করে। কিন্তু আপনি যদি ফ্রন্ট অডিওটা এনেবল করতে চান, ওটা কাজ করতে চান, তাহলে হচ্ছে আপনার অবশ্যই অডিও ড্রাইভার সেট আপ দিতে হবে। আর এখনকার আমাদের যত মাদারবোর্ড আছে বলতে গেলে অ্যাভারেজে সব মাদারবোর্ড হচ্ছে রিয়েলটেকের অডিও থাকে। এখন হয়তো বা বর্তমানে খুব দামি কিছু মাদারবোর্ড আছে, ওগুলোতে ক্রিয়েটিভের অডিও থাকে, এটা আপনি দেখে নেবেন। বাট অ্যাভারেজে যত মাদারবোর্ড আছে সবগুলোতে হচ্ছে আপনার রিয়েলটেক থাকে। AMD প্ল্যাটফর্ম হোক বা ইন্টেল, সবগুলোতে হচ্ছে আপনার রিয়েলটেকের অডিও ড্রাইভার থাকে। তো আপনাকে শিওর হয়ে নেবেন যে আপনার মাদারবোর্ডের সঠিক ড্রাইভারটা ইনস্টল করা আছে কিনা রিয়েলটেকের। তারপর হচ্ছে এটা ক্লোজ করে দেন। তারপর যে ছোট্ট যে কাজটা করবেন, এখানে অ্যারোতে ক্লিক করেন। সেটিংসটা দেখানোর আমি একটা লাইভ দেখাই। এখানে হচ্ছে আমি যে ব্যাক অডিও দিলাম, এখানে যে পিসিটা দেখতে পাচ্ছেন, আমি একটা ক্যাসিংয়ের ফ্রন্ট প্যানেল খুলে নিছি, যে কানেকশন দেওয়া আছে। এখন আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে আমি যে মাদারবোর্ডে দিলাম, এখানে অডিও পপ আপ মেনু চলে আসছে, এটা ওকে দিলাম। এখানে আমি ক্লিক করি, অডিও কাজ করতেছে। এখানে ক্লিক করি, অডিও কাজ করতেছে, কিন্তু এটা আমি এখান থেকে খুলে নিলাম, এটা ক্লোজ করে দিই। এখন আমি যে ক্যাসিং আছে ক্যাসিংয়ের এখানে লাগাই, আমি এখানে ক্লিক করি, কি কোনো সাউন্ড কিন্তু নাই। এখানে যাই, এখানে ক্লিক করি, এখানে কিছুই আসছে না, কোনো সাউন্ড নাই। তো এটা যদি থাকে, তার আগে আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এখানে আমি ক্লিক করলাম, আমার এই যে অডিও যে ড্রাইভারটা আছে রিয়েলটেক, এটা হচ্ছে আপনার 6.0.8703.1, এটা হচ্ছে আমার অডিও ড্রাইভার। আপনার চাইলে এই ড্রাইভারটা হচ্ছে আপনার ইনস্টল করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার MSI মোটর ম্যাক্স। আপনি বলতে পারেন ভাই আমার মাদারবোর্ড MSI মোটর ম্যাক্স না, কিন্তু হচ্ছে রিয়েলটেকের একটা ড্রাইভার দিয়ে অ্যাভারেজে সবগুলো মাদারবোর্ডে কাজ করা যায়। যদি আপনার এরকম ড্রাইভারের কোনো প্রবলেম থাকে, আপনি হচ্ছে MSI মোটর ম্যাক্স ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এটা আপনার ইন্টেলের প্ল্যাটফর্মে হোক AMD প্ল্যাটফর্মে এটা আপনি দিতে পারেন, ট্রাই দিতে পারেন, এটা কাজ করবে আশা করি। না হলে অন্যটা ট্রাই দিবেন। এটা হচ্ছে MSI মাদারবোর্ড। আপনার যদি গিগাবাইট বা আসুস বা অন্য কোনো ব্র্যান্ডের হয়, আপনার এই সেটিংসটা রিয়েলটেক এটা অন্যরকম হতে পারে, বা MSI এর যদি অন্য ভার্সন দেওয়া থাকে এটা অন্যরকম হতে পারে। কিন্তু একটা জিনিস কমন পাবেন, এখানে যেরকম সেটিংসের একটা স্যালারি দেখতে পাচ্ছেন, এরকম একটা আইকন দেখতে পারেন, বা আপনার এরকম ছোটো আইকন থাকতে পারে। আপনি কি ধরেন আমারটা হচ্ছে, এখানে আমি ক্লিক করলাম কানেক্টর সেটিংস, এটা খেয়াল করবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন ডিসেবল ফ্রন্ট প্যানেল জ্যাক ডিটেকশন, এটা হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। এখন আপনি এখানে ক্লিক করেন, দেখছেন হেডফোন কিন্তু কাজ করতেছে। জাস্ট খালি এই কাজটা করবেন। আপনার হচ্ছে গিগাবাইট হোক, MSI হোক, আসুস হোক, যত মাদারবোর্ড আছে, জাস্ট ডিসেবল ফ্রন্ট প্যানেল জ্যাক ডিটেকশনে আপনি চেকমার্ক দিয়ে ওকে দিলে হচ্ছে আপনার এই ক্যাসিংয়ের ফ্রন্ট অডিওটা কাজ করবে। এখানে আরেকটা সেটিংস আছে, আমরা যারা স্পিকার ইউজ করি এবং হেডফোন ইউজ করি, আমরা চাই যে আমার স্পিকারের জ্যাকও লাগানো থাক, হেডফোনের জ্যাকও লাগানো থাক। আমি যেটা ইউজ করবো সেটিংস থেকে চেঞ্জ করি, আমি বারবার জ্যাক খোলার দরকার নেই, এটাও করতে পারেন। এটা হচ্ছে আমার স্পিকারের জ্যাক লাগানো আছে, আমি হচ্ছে এখন হেডফোনের জ্যাকটা লাগিয়ে দিলাম। এখন যেটা করবেন, এখানে দেখেন আরেকটা সেটিংস আছে। আমি আরেকটা কথা বলি, আমি আবারও বলতেছি, এটা হচ্ছে আমার এটার একটা লেআউট রিয়েলটেকের। আপনার মাদারবোর্ডের মডেল অনুযায়ী ব্র্যান্ড অনুযায়ী ডিফারেন্স হতে পারে, বাট লেখাগুলো অলমোস্ট এরকমই থাকবে। এই সেটিংসে দেখেন ডিভাইস অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করবেন, এরকম একটা লেখা পাবেন। লেখাগুলো অলমোস্ট সেমই পাবেন সব ব্র্যান্ডেরই। এখানে একটা লেখা আছে মেক ফন্ট অ্যান্ড রেয়ার আউটপুট ডিভাইস প্লেব্যাক টু ডিফারেন্ট অডিও স্ট্রিম সাইমultaneously, এখানে আপনি চেকমার্ক দিয়ে ওকে দিবেন। এখন দেখেন আমার এই সেটিংস থেকে স্পিকারটা হচ্ছে আপনার চেকমার্ক করা আছে। আমি যদি এখানে প্লে দিই, আমার হচ্ছে সাব অফারটা ইউজ করতেছে। এখন আমি যে হেডফোনে ক্লিক করলাম, তারপর এখানে আমি ওকে দিয়ে দিই, এটা হচ্ছে ডিফল্ট করে দেবো, এটা ওকে দিয়ে দিই। এখন হচ্ছে আমার হেডফোনটা বাজতেছে। তো এই ছিল আজকে ভিডিও। সামনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভালো কিছু নিয়ে।